नमस्कार। आज आमी बानाबो चिंगड़ी माछ दिए चाल कुमड़ो। तार जन्य आमार लागছে छोटो छोटो करे काटा चाल कुमड़ो। এটা আপনারা সামান্য ভাপিয়েও নিতে পারেন। নুন হলুদ দিয়ে ভাজা চিংড়ি মাছ, তেল, হলুদ, পরিমাণ মতো নুন, চিনি, সামান্য লঙ্কা গুঁড়ো, ফোড়নের জন্য তেজ পাতা, গোটা জিরে, আর নামানোর আগে দেওয়ার জন্য ধনে পাতা আর কাঁচা লঙ্কা। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি তেজপাতা আর গোটা জিরাটা ফোড়ন দিলাম। একটু এটাকে নাড়াচাড়া করব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চাল কুমড়ো। চাল কুমড়োটা আমি এখানে ভাপিয়ে নিইনি, আপনারা ইচ্ছে করলে ভাপিয়ে নিতে পারেন। এবার এটাকে একটু নেড়ে ছেড়ে দেবো। এবার একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো 2-3 মিনিট। ঢাকাটা সরিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দিলাম, একটু হলুদ দিলাম আর সামান্য লঙ্কার গুঁড়ো। আপনারা এখানে শুকনো লঙ্কা না ব্যবহার করে শুধু কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন। এটাকে নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে রাখুন। এর থেকে জল বেরোবে। এই চাল কুমড়োর মধ্যে আলাদা করে কোনো জল দেব না, এর থেকেই অনেক জল বেরোবে। ঢাকা দিয়ে দিয়ে করব যাতে সেদ্ধ হয়ে যায়। আবার 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। আবার ঢাকাটা সরিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন কত জল বেরিয়েছে। এই জলেতেই চাল কুমড়োটা সেদ্ধ হয়ে যাবে। আঁচটা যেন মিডিয়ামে থাকে। এইভাবে ঢাকা দিয়ে করতে করতেই সেদ্ধ হয়ে যাবে। আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখছি। চাল কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। তার সাথে কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিচ্ছি। আবার নেড়ে ছেড়ে একটুখানির জন্য ঢাকা দিয়ে রাখবো, যাতে চাল কুমড়োর জলটা শুকিয়ে যায়। আমি এবার এর মধ্যে সামান্য চিনি দিচ্ছি। একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। এখনো পর্যন্ত জলটা আর একটু শুকোবে, তাই আর কিছুক্ষণ রাখতে হবে। অনেকে এর মধ্যে ভাজা জিরে গুঁড়োও দিয়ে থাকে, আমি দিলাম না, কারণ এতে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছের তো একটা গন্ধ আছে, তাই জন্য আমি আর ভাজা জিরে গুঁড়োটা দিলাম না। আমি একটু হালকাভাবেই করলাম। জলটা অনেকটা টেনে গেছে, এবার সাইড দিয়ে তেল বেরিয়ে গেছে। আমি আগে বলেছিলাম যে এর মধ্যে জিরে গুঁড়ো দেব না, কিন্তু দেখতে কেমন লাগবে তাই সামান্য জিরে গুঁড়ো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সাথে ধনে পাতাটাও দিয়ে দিচ্ছি।
আমার তৈরি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো। এবার এটা আমি নামিয়ে একটা পাত্রে ঢেলে নিচ্ছি।